A very good morning. We are in Pramod Resorts, another respective day. Poila Boishakh কেটে গেছে. Every respective Bengalis in every part of the world, I have wished everyone happy Bengali New Year. এবারে প্রশ্ন আসছে এখানে, there is a very beautiful, lovely lawn being maintained. খুব সুন্দর সবুজ in every green level. এবং তার সাথে একটা ছোট্ট রাস্তাও আছে। রাস্তাটা দেখতে বেশ মজার। একটা মানে রাস্তার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে ইটস আ ওয়ে টু ওয়াক। সকালবেলা যারা হাঁটতে চায় তারা এই দিক দিয়ে হাঁটতে পারে। এবং একতাল দুধারে গাছ লাগানো হয়েছে, যার মধ্যে হ্যাঁ একটা বুদ্ধা স্কাল্পচার তো আছেই, এবং শায়িত বুদ্ধা। এখানে যে বুদ্ধা সামনে আছে, আমি একটু সামনে গেলে পরে ভালো বোঝাতে পারবো। এবং এই গাছগাছালিগুলো এগুলো এক ধরনের কাওয়া ফার্মিংয়ের কায়দায় হয়েছে, মানে সব গাছগুলোকে একরকম রাখা হয়নি। যে শায়িত বুদ্ধা, বুদ্ধা লুকস ভেরি নাইস। দুধারে বিভিন্ন ধরনের হোটেলস রেস্টুরেন্টস রয়েছে। এবার আমি পাশ দিয়ে পুল সাইডে আসছি। পুল সাইডটা কালকেও একবার দেখেছি, আজকেও আরেকবার দেখব। এবং ইটস আ লাভলি প্লেস ইন দ্য মিস্ট অফ বার্ডস হ্যাবিট্যাট। সকালবেলা পাখির গুঞ্জন রয়েছে। এভরিবডি লাভস দ্য বার্ডস। এখন সব শান্ত। কালকে সাঁতরে জল একেবারে তোলপাড় করে দেওয়া হয়েছিল। আজকে দ্যাট ওয়াটার ইজ নাও কাম অ্যান্ড কোয়াইট। দ্য ওয়াটার ইজ ওয়ার্ম। শুভ্র সাঁতার কেটেছে, শুভ্র বলতে পারবে জলটা কীরকম লেগেছিল। জলটা খুব ভালো লেগেছিল। জলটা নট টু মাচ ক্লোরিনেটেড, চোখ জ্বলছিল না। আর এখানে গাছগাছালি লাগিয়ে একটা এত ভালো এনভায়রনমেন্ট করে রেখেছে যে সাঁতার কাটার সময় খুব ভালো লাগে। আর অ্যাট দ্য সেম টাইম অ্যাবসোলুট লাশ গ্রিনারি। মানে আমরা যদি উল্টো দিকে ঘুরি তো দেখতে পাবো কি সাংঘাতিক রকমের গাছে ভরা। আম গাছ থেকে বিভিন্ন ধরনের ফ্রুট ট্রিজ আর দেয়ার, পেঁপে গাছও রয়েছে। তো ইটস ক্যান বি কল্ড সো কল্ড বার্ডস হ্যাবিট্যাট ইন কটক। হ্যাভ আ নাইস টাইম। উই হ্যাভ আ লট ইন স্টোর টুডে। আওয়ার ডেস্টিনেশন টুডে ইজ পুরী, শ্রীক্ষেত্র. So while we go, we'll cover everything up. Thanks everyone.